আজ আমি এমন স্বপ্ন দেখলাম যে আজ যদি আমি সরোবরে স্নান করতে যাই আর সেই সরোবরে থেকে যদি কলসায় জল ভরে নিয়ে আসি আর সেই জল যদি আমি শিবের মাথায় ঢালি তাহলে আমি পুত্র সন্তান লাভ করতে পারবো। তাই তো পুত্র সন্তান লাভের জন্য আমি এই মুহূর্তে ছুটে চলে যাব ওই সরোবরের তীরে। আমি এভাবে কি করে যাই? তাই তো মনে রাখলে একখানা ছোট করে গানের তালে তালে ছুটে যাব ওই সরোবরের তীরে। তুমি কার লাগিয়া তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা এই কলসে জল ভরিয়ে আমি শিবের মাথায় ঢালবো।
স্নান করা হয়ে গেছে, এখন আমি ঘাটের জল পরিষ্কার করে নিয়ে সেই জল আমি কলসে ভরে নিয়ে যাবো আমার গৃহে। কত ভাই, না না না, আমি যে হাঁপিয়ে গেছি, আর আমি বেশি বিলম্ব করবো না। আমি যদি তাড়াতাড়ি আমি আমার বাড়ি ফিরে না যাই, তাহলে যে আমার স্বামী আমাকে বকাঝকা করবে। আমি বাড়ি ফিরে যাই। কেমন হয়ে গেল গো? আজ সরবের আশা মাত্রই তার সাথে ব্যাঘ্রন্দ হয়ে গেল। কি তার আর কি তার জৈবন, আজ তার জৈবন দেখে আজ আমার মনটা যেন কেমন পাগল হয়ে গেল। ওই আমার পাগল হয়ে গেল। আমি পাগল হইলাম। চলো দেখে লাগিল দেখে পাগল হইলাম রে কঙ্কি ধরা ঘোড়া কলসার জল দেখে লাগিল। আজ রূপ দেখে পাগল হইলাম কোকিলা বিলাস, তোমার ভরা কলসার জল দেখে আজকে আমি বড্ড পেয়েছি পিয়াস সুন্দরী। তাই নাকি? আজ আমার কলসার জল দেখে তোমার বড্ড পিপাসা পেয়েছে। সত্যি সুন্দরী, ভালো কথা। কেন কেন সামনে তো সরোবর, সেখানে কি জল তুলতে পারো না? ঠিক বলেছ সুন্দরী, সাগর দরগদল আছে, তবে না সুন্দরী না, আজ আমার মন চাইছে যে তোমার ভরা কলসার জল খেয়ে একবার আমার স্বামী আজ মেটে নেব সুন্দরী। তাই বুঝি? তাহলে তুমি ভেবে নিয়েছো তোমাকে যদি জল পানি করতে হয় তাহলে তুমি আমার কলসার জলে পানি করতে পারবে। সত্যি বলছো কত দূরে থাকলে তো আমি তোমার জল দিতে পারবো না। তাহলে তুমি এসো, দু হাত বেঁধে বসো, আমি সুসুরি করে ঢেলে দেব আর তুমি ঢক ঢক করে খাবে। এসো, এই তো
এই তো সব আমার প্রেমিকের কথা। ওগো সুন্দরী, দাও সুন্দরী, দাও তোমার জল খেয়ে একবার আমার পাশে আমি তুমি দাও সুন্দরী। শয়তান গো, তুমি লজ্জা করছো না? বদমাইশ, একটা মেয়ে কলসায় জল ভরে নিয়ে যাচ্ছে আর তুমি সেই সাগরের জল দেখে না তুমি আমার কলসায় জল খাবে, তাই না? লজ্জা কার লজ্জা সুন্দরী? আমার? হ্যাঁ, তোমার লজ্জা। শুনে বলো, তুমি যখন আমাকে স্বপ্ন দিয়েছিলে ওই শয়ন মন্দিরে, তখন তোমার লজ্জা কোথায়? আমি তোমাকে কখন স্বপ্ন দিতে গেলাম? কেন আজ রাতে স্বপ্ন দিতে বলেই ছুটে এসেছি এই সরোবরে ঘাটে। আমি তোমার স্বপ্ন দিতে যাইনি সুন্দরী, হ্যাঁ আজ তুমি স্বপ্ন দিয়ে বলছো, ও স্বপ্ন দাওনি। ওই স্বপ্ন দিয়াছো কোনারে শয়ন মন্দিরে, আজ সব দেশ করে দেবে নর রূপবতী। আরে কাকের কলসা রেখে তুমি একবার আমার সাথে আজ করো না প্রিয়। বদমাইশ কথা, তুমি জগৎ থেকে সরোবরে এসেছো, একের পর এক তুমি আমায় অপমান করে যাচ্ছো, সহ্য করে যাচ্ছি আর আমি সহ্য করতে পারছি না। সুন্দরী, তাহলে তুমি আবার একটা কথা শোনো। এমন কি বলতে চাইছো সুন্দরী? বলো সুন্দরী, বলো। হইলাম ঠিক বলছো তুমি। সুন্দরী, তুমি এসব বলছো সুন্দরী? তাহলে আজ তোমাকে কথা বলা আমার বুঝি বড় অপরাধ, তাই না? তাই যদি হয় তবে আজ আমি তোমাকে আরেকটা কথা বলতে চাইছি। কি বলতে চাইছো তুমি? তাই বলছি সুন্দরী, ওরে কার কথা সুন্দর তুমি পথে বহে যাও, কার কথা সুন্দরী তুমি পথে বহে যাও, আরে হইয়াছে দেখা পরিচয়, কার কথা সুন্দরী তুমি পথে বহে যাও, হইয়াছে দেখা পরিচয় জানো না। সুন্দরী, আরে কার ঘরে সুন্দরী কন্যা বন্দে হয়ে যাও, আজ গাড়ি তো হয়েছে দেখা তোমার একবার আমার পরিচয় জানাও। আমার বইয়ের কাছে তোমাকে পরিচয় দিতে, আমি তোমাকে পরিচয় দেব না।
তোমার পরিচয় আমাকে দেবে না? না দেব না। আজ তোমার পরিচয় না দিলেই আমি তোমার রাস্তা কখনো ছেড়ে দেব না সুন্দরী, দেব না। কি বলছো? আমি যদি তোমাকে আমার সত্য পরিচয় দিই তাহলে তুমি আমার রাস্তা ছেড়ে দেবে? অবশ্যই ছেড়ে দেব। তাহলে বেশ, আমি তোমাকে আমার সত্য পরিচয় দিই। কেমন? তাই দাও সুন্দরী, তাই দাও। শোনো মন দিয়ে কেমন হয়ে যাব লারো মহাদানবালা, সে হলো আমার স্বামী। হয়ে যাব লারো মহাদানবালা, সে হলো আমার স্বামী। কি বলছো সুন্দরী? সে তো তোমার আমল মাহাবা, আমি তোমার ওই যাবো লারো মহাদানবালা, সে হলো আমার স্বামী। আচ্ছা আচ্ছা, আর সে তো তোমার আপন মামা, আমি তোমার মহাদানবালা, সে হয় আমার স্বামী। আচ্ছা, আচ্ছা। সে তো তোমার আপন মামা। মামা। আমি তোমার মামির সঙ্গে আবার লজ্জা বোধে ভাবনা, বড্ড লজ্জা পেয়েছে বুঝি। সত্যি সত্যি আজ আমি সরোবরে এসে আজ আমি বড় অন্যায় করে ফেলেছি। ওগো ওগো মামি, বলো। সত্যি গো মামি, আজ আমি তোমাকে চিনতে পারিনি, আর তোমাকে না চিনতে পেরে এই সরোবরে এসে অনেক অন্যায় করে ফেলেছি। তবে তাই তো বলছি মামি, বলো। আমি যখন অপরাধ করে ফেলেছি তুমি আমাকে আজকের মতো ক্ষমা দিও, আর আমি চলে যাচ্ছি। দাঁড়াও শয়তান, ভুল করতে শিখেছো, আর কিভাবে ক্ষমা চাইতে হয় সেটা বুঝি শিখনি। সত্যি বলছো মামি, আমি জীবনে কোনোদিন কারো কাছে মাথা নত করিনি, তাই কি